বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন শীতকাল, আর শীতকাল আসলে আমাদের ঠান্ডাজনিত সমস্যা, বিশেষ করে সর্দি, কাশি, গলা ব্যথা বা গলা খুসখুস এই ধরনের সমস্যা প্রায়ই হয়ে থাকে। আর তাই আজকে আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো, বলতে একটা চকলেট তৈরি করে দেখাবো, যে চকলেটটা আমি আদা দিয়ে তৈরি করব। আর এই আদার চকলেটটা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরে যে কোনো ধরনের ঠান্ডাজনিত সমস্যা, যেমন সর্দি, কাশি, গলা ব্যথা বা গলা খুসখুস এক নিমেষেই কিন্তু ভালো হয়ে যাবে। ঘরে থাকা জিনিস দিয়ে আমরা কিন্তু অল্প সময়ের মধ্যেই এই চকলেটটা তৈরি করে রেখে দিতে পারি। আর চকলেটটা তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি যে উপকরণটা নিচ্ছি এটা হচ্ছে গুড়। আর এই গুড় আমাদের শরীরে ঠান্ডাজনিত সমস্যার সমাধান দিতে খুব ভালো কাজ করে। ঠান্ডার মৌসুমে যদি আমরা প্রতিদিন 1 চামচ করে গুড় খাই, সেক্ষেত্রে দেখবেন আমাদের এই ধরনের সমস্যা ধারে কাছেও কিন্তু আসবে না। তো এই গুড় খাওয়ার উপকারিতা দিয়ে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এখন দ্বিতীয় যে উপকরণটা নিচ্ছি এটা হচ্ছে আদা। আদা হচ্ছে একটা মহা ওষুধ। বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা দূর করার ক্ষেত্রে এই আদার কিন্তু জুড়ি নেই। এটা কিন্তু নতুন করে বলার কিছুই নেই, কারণ এটা আমরা কম বেশি সবাই জানি। ঠান্ডাজনিত সমস্যা, সর্দি, কাশি, গলা ব্যথা বা গলা খুসখুসে ভাব সব কিছুই কিন্তু খুব সহজেই নিরাময় করা যায় এই আদা খেয়ে। এটা কিন্তু আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। তাছাড়া এইভাবে যদি চকলেট বানিয়ে খেতে পারি, সেক্ষেত্রে এটা কিন্তু আরও সুস্বাদু একটা খাবার হবে। তাছাড়া বিশেষ করে যারা বাচ্চারা আছে, যারা একদমই খেতে চায় না আদা, তারাও কিন্তু এই চকলেটটা খেতে পারবে। বাচ্চারা অনেক আনন্দ নিয়ে এই চকলেটটা খেতে পছন্দ করে। তো এখানে আমি আদাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, আর প্রথমে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই আদাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাজটা করতে হবে। তাছাড়া এই আদার চকলেটটা কিন্তু দীর্ঘদিন আপনারা সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। আদাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এখন এগুলোকে একটা গ্রাইন্ডারের জারে ভরে এটাকে আমি পেস্ট করব। আর এর মধ্যে আমি অল্প পরিমাণে পানি মিশিয়ে নিচ্ছি। খুব বেশি পানি দিতে যাবেন না, খুবই অল্প পরিমাণে পানি মিশিয়ে নেবেন। এতে করে আদাটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করতে পারবেন। আর আপনারা চাইলে পাটাতে বা শিলপাটাতে দিয়েও কিন্তু এটাকে ভালো করে মিহি করে পেস্ট করতে পারেন। আপনাদের সুবিধা মতো এটা আপনারা করে নেবেন। তো গ্রাইন্ডারে দিয়ে আমি এটাকে খুব ভালো করে পেস্ট করেছি। যেহেতু এটা দিয়ে আমি একটা চকলেট তৈরি করব, তো যদি ভালো করে মিহি করে না করা হয়, সেক্ষেত্রে এটা দিয়ে চকলেট তৈরি করতে কিন্তু একটু ঝামেলা হবে এবং মুখে বাঁধবে। তো অবশ্যই ভালো করে মিহি করে এটাকে বাটতে হবে বা পেস্ট করতে হবে। এখন আমি নিয়েছি এলাচ, কয়েকটা এলাচ। আর কয়েকটা এলাচ থেকে ভেতর থেকে দানাগুলো বের করে নিচ্ছি। ঠান্ডাজনিত সমস্যা সমাধান করার ক্ষেত্রে এই এলাচের ভূমিকাও কিন্তু অপরিসীম। এলাচ খেয়েও কিন্তু আমাদের ঠান্ডাজনিত সমস্যা দূর করতে পারি। আর এটা কিন্তু বিভিন্নভাবে আমরা খেতে পারি। এখানে আমি চকলেটটা তৈরি করার জন্য এলাচের ভেতরে থাকা দানাগুলো নিয়ে নিচ্ছি, আর এগুলোকে ভালো করে মিহি করে গুঁড়ো বা পাউডার করে নিতে হবে। এগুলো পরবর্তীতে চা তৈরি করার সময় আমরা ব্যবহার করতে পারবো। আর এই ভেতরে থাকা দানাগুলো আমি একটা হামানদিস্তাতে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে দিয়েও কিন্তু এটা গুঁড়ো করতে পারেন। তো এই তো গুঁড়ো করা হয়ে গেছে। এখন এটাকে আমি আদার সঙ্গে মিশিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এটা পরবর্তীতে যখন রেসিপিটা তৈরি করবেন তখনও কিন্তু দিতে পারবেন। তো আমি এখন আদাতে দিয়ে রেখে দিলাম। আর এখন আমি সরাসরি চুলাতে বসিয়ে দিলাম একটা প্যানে গুড়টা দিয়ে দিয়েছি। আর এখন আমি আদার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চুলার হিটটা কিন্তু অবশ্যই একদম স্লো ফ্লেমে রাখতে হবে। চুলার হিটটা বাড়িয়ে দিতে যাবেন না, এতে করে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই একদম স্লো ফ্লেমে এটাকে জাল করতে হবে। আস্তে আস্তে গুড়টা কিন্তু নরম হয়ে একদম পানির মতো হয়ে গেছে। তো এইভাবেই চামচের সাহায্যে নাড়তে থাকুন। নাড়তে নাড়তে আস্তে আস্তে কিন্তু এটা হয়ে যাবে। আর অবশ্যই চুলার হিটটা বাড়াতে যাবেন না। আর এটা চুলাতে বসিয়ে কিন্তু অন্যদিকে আমি একটা ছড়ানো পাত্রে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি ব্রাশ করে নিচ্ছি, বলতে ব্রাশের সাহায্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি তেলটাকে।
চকলেটটা তৈরি করতে খুব বেশি একটা সময়ের প্রয়োজন নেই, খুব অল্প সময় কিন্তু এই চকলেটটা হয়ে যাবে। আর এদিকে দেখুন এগুলো কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। তো আমাদেরকে অবশ্যই চুলার হিটটা স্লো ফ্লেমে রেখে কাজটা করতে হবে। 15 থেকে 20 মিনিট সময় রাখলেই কিন্তু চকলেটটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। বলতে চকলেটের জন্য এটা কতটুকু ঘনত্ব হতে হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা কিন্তু আটালো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে শক্ত আর আটালো একটা ভাব চলে এসেছে। আর এটাকে টেস্ট করার জন্য অল্প একটু পানির মধ্যে এইভাবেই অল্প একটু আমি ছেড়ে দিলাম। আর এটা কিন্তু ছড়িয়ে যায়নি, একদম তলাতে গিয়ে বসে আছে। আর উঠিয়ে নেওয়ার পর দেখুন এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এখন আমরা বুঝে নিয়েছি যে এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর দেখতে অনেকটা যখন এরকম হবে তখনই আমাদেরকে এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে তেল দিয়ে রেখেছিলাম যে পাত্রটাতে, সেটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। গরম থাকা অবস্থায় চামচ দিয়ে আস্তে আস্তে আমি চেপে চেপে একটু ছড়িয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর এটা কিন্তু মোটামুটি একটু হাত দেওয়ার মতো পর্যায়ে এসেছে। আর এখন এটাকে হাত দিয়ে আমি মিল করে নিচ্ছি, বলতে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার আগে কিন্তু এই কাজগুলো করতে হবে, বলতে হালকা একটু গরম থাকা অবস্থায় কাজটা আমাদেরকে করতে হবে। আর এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর এটাও কিন্তু ঠান্ডা হওয়ার আগেই করতে হবে, তা না হলে পরবর্তীতে কিন্তু এটা বেশি শক্ত হয়ে যাবে। তো এইভাবে আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিতে পারেন। এই তো মোটামুটি কাজ শেষ। এখন এটাকে এই অবস্থায় রেখে দিতে হবে 3 থেকে 4 ঘন্টা। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া আগ পর্যন্ত এইভাবে এটাকে রেখে দিন। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে গেছে তখন এগুলোকে আমি আলাদা করে একটা পাত্রতে উঠিয়ে রেখেছি। আর এগুলো কিন্তু একদম যে শক্ত হবে সেটা কিন্তু নয়, এগুলো কিন্তু অনেকটাই আমসত্ত্বর মতো হয়েছে, বলতে আমসত্ত্বর মতনই, খুব বেশি শক্তও নয় আবার একদম নরমও কিন্তু নয়। তো এই তো চকলেটটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই চকলেটটা তৈরি করে রেখে দিতে পারেন সংরক্ষণ করে। অনেক দিন ভালো থাকবে এই চকলেটটা। আর যখনই সর্দি কাশি হবে ছোট থেকে বড় যে কেউ কিন্তু এই চকলেটটা খেতে পারেন। আর ছোটরা অবশ্যই 1 বছরের উপরের বাচ্চাদেরকে চকলেটটা খেতে দিতে পারেন। কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে নেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।